হ্যালো বন্ধুরা, তো তোমরা দেখতেই পাচ্ছ সবাই নিচে খাওয়া দাওয়া করছে। ওদেরকে ওদেরকে নিম পাতা দিয়েছিলাম, বুঝলে, মানে নিম পাতার ডাল দিয়েছিলাম। তো সবাই একসাথে বসে নিম পাতার ডাল দেখো কত সুন্দর মজা করে খাচ্ছে। আর নিম পাতার কিন্তু অনেক গুণ আছে, ঠিক আছে? তো নিম পাতা হচ্ছে, একদিনকে রাত্রিবেলা ঘুরতে বেরিয়েছিলাম, মানে এমনি হাঁটাহাঁটি করছিলাম, দেখছিলাম নিম পাতার ডাল পড়ে আছে রাস্তায়, কুড়িয়ে নিয়ে এসেছি। আর দেখো এখানে দুজন মিলে একটা ডাল নিয়ে টানাটানি করছে, দেখো। আর যেটা বলছিলাম, নিম পাতার অনেক কার্যকারিতা আছে, ওদেরকে মাঝে মধ্যে দেওয়া ভালো। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে একটা লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।